আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফে জুনিয়র নাটকের ৭১৫তম পর্বে আপনারা দেখতে পাবেন আয়ান এবার বিয়ের স্টেজে গিয়ে মনিকে বলবে, আমি তোমার সেই ছোটবেলার বন্ধু। তখন মনিকে দেখা যাবে কষ্টে আয়নের জন্য কান্না করে দিতে। তখন এমন পরিস্থিতি দেখে সাগরকে দেখা যাবে অনেকটা ক্ষিপ্ত হয়ে যেতে। তখন সাগর তার রাগকে আর কন্ট্রোল করতে পারবে না। এরপর সাগরকে দেখা যাবে আয়নের গায়ে হাত তুলতে। তখন আয়ন সাগরকে বলবে, তুমি আমার গায়ে হাত তুলবে না। উত্তরে সাগর বলবে, তোর গায়ে হাত তুললে তুই আমার কী করবি? এরপরে সাগর আবারও আয়নের গায়ে হাত তুলতে গেলে আয়নকে দেখা যাবে সাগরকে ধরে ছুঁড়ে ফেলে দিতে। তখন সাগরের মা ও বাবাকে দেখা যাবে সাগরকে গিয়ে ধরতে। এরপরে আয়নকে দেখা যাবে মনির কাছে চলে যেতে এবং মনিকে গিয়ে জড়িয়ে ধরতে। তখন মনিকে আবারও দেখা যাবে আয়নকে জড়িয়ে ধরে কান্না করতে। তাছাড়া সাগরের মা ও বাবা এবার আয়নের উপরে ক্ষিপ্ত হয়ে আয়ন ও মনি দুজনকেই আটকে রাখবে। তখন মন্ডাকে দেখা যাবে মাতুব্বর চাচাকে অনেক অনুরোধ করতে। তখন সাগরের বাবা মাতুব্বরকে দেখা যাবে মন্ডাকে সরিয়ে দিতে। অন্যদিকে রুনা ম্যাম এবার সাদিক সাহেবকে বলবে, তোমার পাপের যোগ্য শাস্তি আমি তোমাকে দেবো, কারণ তুমি অনেক বড় অন্যায় করেছো। তখন সাদিক সাহেব রুনা ম্যামের কাছে ক্ষমা চাইলেও রুনা ম্যাম তাকে কোনো প্রকার ক্ষমা করবে না। অন্যদিকে দিলার খান এবার স্বপ্নে দেখবে তার নাতি আয়ান বিপদে রয়েছে, আর এটা দেখে দিলার খানের স্বপ্ন ভেঙে যাবে। এরপরে দিলার খানকে দেখা যাবে আয়ানের যেন অনেকটা উত্তেজিত হয়ে যেতে। তাছাড়া দিলার খান এবার তার স্বপ্নের ব্যাপারটি রুনা ম্যামকে জানাবে। তখন রুনা ম্যামকে দেখা যাবে আয়ানকে ফোন করতে। অন্যদিকে চেয়ারম্যান স্যারকে এবার দেখা যাবে সময় মতন অফিসে পৌঁছে যেতে এবং তার কষ্ট ও শ্রমের বিনিময়ে তিনি যে প্রতিষ্ঠান তৈরি করেছেন সেই প্রতিষ্ঠানটিকে ঘুরে দেখবেন। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭১৫তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭১৫তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ১১ই এপ্রিল মঙ্গলবার ঠিক রাত ৯টা ৩০ দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।